নাইটি পরে এসেছি আমি রানুদির বাড়িতে। নাইটি নাইটি ওরা না পরে আসতে পারত। এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। গায়ে মাখবেন না বাবা। ফ্ল্যাশব্যাক। সো হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ব্লগ ভিডিও। রোস্ট ভিডিও। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আনন্দে আছো। আমিও বিন্দাস আছি। চলে এলাম আর একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আরে শালা যা কি হলো আবার? নো সিগন্যাল ধর বাবু, জেনারেটরটা স্টার্ট করতো। টাইটেল আর থাম্বনেলটাকে অলরেডি তোমরা বুঝেই গেছো যে কাকে রোস্ট করতে চলেছি। সে আর কেউ নয়, আমাদের প্রিয় মামনি, ভাইরাল ট্রেন গার্ল। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। ভাই যদিও আমার চ্যানেলে রোস্ট ভিডিও আপলোড করিনি, বাট সোশ্যাল মিডিয়া ঘাঁটার পর দেখলাম প্রত্যেক ইউটিউবাররা তাকে রোস্ট করেছে, বাট আমি কেন বাকি থাকবো ভাই? মামনির পাওয়ার আছে ভাই, মানতে হবে। কারণ এত পাবলিকের সামনে ড্যান্স কে করতে পারে ভাই? তোমরা পারবে না। কারণ এত মানুষের সামনে, এত পাবলিকের সামনে ড্যান্স করতে হলে ভাই পাওয়ার লাগবে। আমি তো পারবো না ভাই, সিরিয়াসলি বলছি। আরে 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 রানুদি, এগুলো কি করছো? কি অবস্থা ভাই! মানে রানুদির সঙ্গে রিলস বানাতে গিয়েছে, তারপরে ভাবো মানে রানুদিকে আগে বলে রেখেছে মানে আমি ভিডিওতে ডান্স করব, ঠিক আছে, তুমি পেছনে পেছনে এরকম মারবে। ভাই এগুলো কেমন, মানে এগুলো কেমন রিলস ভাই? আমি বুঝতে পারছি না। রানুদির জায়গায় যদি আমি থাকতাম ভাই, পেছনটা পুরো লাল করে দিতাম, যেমনটা এইরকম ভাবে। ভাই এই মেয়েগুলোকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে না তো, বাট একটা সময় আসবে, ঠিক আছে, এই মেয়েগুলোই অ্যাওয়ার্ড পাবে। ভাই কাউকে জিজ্ঞেস করলে কাকিমা আপনার মেয়ে কি করে, না আমার মেয়ে পেছন না যায়। ভাই কোনো জায়গায় যদি পেছন নাচাও প্রতিযোগিতা হয় ভাই, এই মেয়েটা তো গ্যারান্টি সহকারে বলছি ভাই ফার্স্ট হবেই হবে। ভাই আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও, আর লাইক শেয়ার করতে ভুলবে না। আর দেখা হচ্ছে চলো নেক্সট ভিডিওতে। টাটা বাই বাই, লাভ ইউ অল।